হাই গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রিয়া আবার চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মানডে আর এখন বাজে হচ্ছে সকাল ছটা বাজে। আজকে আমি অনেক ভোরবেলা উঠে পড়েছিলাম। উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখো আমি হাতে গরম জলের গ্লাস নিয়ে জানলার ধারে বসে পড়েছি, বাইরের দৃশ্য দেখছি আর গরম জল খাচ্ছি। যারা আমার অনেক আগে ব্লগ দেখেছো তারা হয়তো জানো, যে সব বন্ধুরা দেখেছো যে আমি সকালবেলা উঠেই গরম জল খাই, তো সেটাই খাচ্ছি আর বাইরের দৃশ্যটা দেখছি। কারণ হচ্ছে ভোরবেলার সময়টা আমার ভীষণই ভালো লাগে। ভোরবেলার সময়টা এতটাই শান্ত থাকে পরিবেশ আর নিরিবিলি একটা পরিবেশ। এই সময় বিশুদ্ধ বাতাস, যানজটের অত ব্যাপার থাকে না, গাড়ি ঘোড়া থাকে না, তো এই সময়টা ভীষণই আমার ভালো লাগে। আর এই সময়টা দেখো আমি বাইরে জানলা দিয়ে কী দেখছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো আমার বাড়ির চারিপাশেই গাছ ভর্তি, তো এই জানলাটা দিয়ে বেশ ভালো গাছ দেখা যায়। এটা একদম সামনেই জানলার, তো এখানে অনেক ধরনের পাখি আসে। ভোরবেলার দিকে তো আরও বেশি আসে। দেখো তোমাদের স্টার্টিংয়েই দেখতে পারলে ওখানে পাখি ছিল, ওখানে একজোড়া পাখি এসে বসেছিল। তারপরে দেখো এই একটা পাখি, কি সুন্দর কালার পাখিটার, ছোট বড় বিভিন্ন ধরনের পাখি আসে এখানে। আর এত ভালো লাগে দেখতে যে কী আর বলবো, ভীষণ ভালো লাগে আমার, তার জন্য সেটাই দেখছিলাম। আর জানো বন্ধুরা, যে আমার দিনের মধ্যে যদি সবথেকে বলো কোন সময়টা আমার ভীষণ ভালো লাগে, তো আমি বলবো আমার ভোরবেলা। কারণ ভোরবেলা উঠলেও যদি আমরা তাড়াতাড়ি ভোরবেলা উঠি তাহলে দেখবে আমাদের অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এই একটা প্লাস পয়েন্ট। আর একটা আগেই বললাম যে আমার ভীষণ ভালো লাগে ভোরবেলার এই পরিবেশটা। আর এই সময়টা আমার পুরো নিজস্ব একার থাকে, কারণ এই সময় হাজব্যান্ড ছেলে দুজনে একা যেহেতু ঘুমায়, তো দুজনেই যেহেতু ঘুমায়, তো এই সময়টা আমার একার একটা শান্ত নিরিবিলিভাবে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। কারণ তারপরে ছেলে উঠলেই, হাজব্যান্ড উঠলেই সেই সংসারের কাজ সব কিছু তো রয়েছেই, তো দিনের মধ্যে একটা সময় নিজেরও বার করা দরকার বলো, তাই জন্য এই সময়টাই ভালো লাগে। আর দেরি করে উঠলে না ছেলেকে ঠিক মতন আমি সময় দিতে পারছি না, ও যেহেতু অনেকটাই ছোট, এই একটা ভীষণ বড় রিজন, তার জন্য আমাকে তাড়াতাড়ি উঠতে হয়েছে। তাড়াতাড়ি উঠে যাতে তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে পারি। দেখো সব কাজ করে তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। সর্দি কাশির একটা ওষুধ বানাচ্ছি আমি ঘরে, সেটা বানিয়ে নিই তারপরে বলছি। দেখো আমি এখানে তুলসী পাতা নিয়েছি প্রায় 10-12টা তুলসী পাতা, আর এখানে 2-3টে লং নিয়েছি। আর দেখো একটা ছোট আদার টুকরো গ্রেট করে নিয়েছি আদাটা, সেটা দিচ্ছি এটার মধ্যে। আর গোলমরিচ, গোটা গোলমরিচ থাকলে তোমরা গোটা গোলমরিচ দিতে পারো, আমার কাছে ছিল না, তার জন্য আমি গোলমরিচ গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে 1 গ্লাস জল এটার মধ্যে দিয়ে তারপরে এই জিনিসটাকে ভালো করে ফোটাতে হবে। এটা আমি একটা কাড়া বানাচ্ছি, কারণ এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ছোট বড় সকলেরই ঠান্ডা, সর্দি কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, মানে এটা লেগেই রয়েছে। তো সব সময় মেডিসিন খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। তো দেখো এটা যেহেতু এখন এরকমভাবে ফুটে যখন উঠবে, তখন আমরা কি করব, একবার ফুটে উঠলে তখন একটা ঢাকনা দিয়ে আমরা এটা ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে দেব, যাতে এর সব যে জিনিসগুলো যে দিয়েছি সব যাতে একটা ঝাঁজ থাকে আদার বা গোলমরিচের, সেগুলো যাতে উড়ে না যায় বাতাসের মাধ্যমে, তার জন্য আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখো জলটা অনেকটা কমে গেছে আমাদের, তো যখন অনেকটা কমে যাবে এরকম, মানে 1 গ্লাস জল যখন হাফ গ্লাসের একটু বেশি যখন হবে, তখন আমরা এইভাবে ছেঁকে নেব জলটাকে। ছেঁকে নিয়ে এর মধ্যে 1 চামচ মধু মিশিয়ে জলটাকে খেয়ে নিতে হয় গরম চায়ের মতন। একটু ঝাল ঝাল লাগে খেতে, কিন্তু খেলে কিন্তু খুবই উপকারী। আর আমি এটা ঘরে বানিয়ে থাকি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের যেহেতু একটু সাইনাসের প্রবলেম আছে, তো ওকে তো দেওয়াই হয়, আমিও খাই। আমার যখন মাথা ব্যথা বা গলা ব্যথা হয়, আমার গলাটা ব্যথা ব্যথাও করছিল, যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো, মানে একটা ওষুধের মতন কাজ করে। আর যেসব জিনিস দিয়ে আমি বানিয়েছি তোমরা দেখতেই পারলে, এইসব জিনিস কিন্তু আমাদের ওষুধ তৈরিতেও ব্যবহৃত হয়, যেমন কাপ সিরাপ, এগুলোতে কিন্তু এগুলো দিয়েই করা হয়। বাট এটা আমরা ডাইরেক্ট খেলে তো আরোই উপকারী স্বাস্থ্যের পক্ষে। তো এটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগে। এটাকে কাড়া বলি আমরা, এটা পুরোনো দিনের অনেকে খেত।
তো যাই হোক, আর ছেলের জন্য দেখো আমি একটা বানিয়েছি, এটা যেহেতু ঝাল হয় ওটাও খেতে পারে না। 4-5টা তুলসী পাতা নিয়ে একটু থেতো করে জল দিয়ে আর অল্প সামান্য মধু দিয়ে মিক্স করে ওষুধের মতন ওটা খাইয়ে দেবো, বাচ্চাদেরও খাওয়ালে উপকারী। যে আমার গুন্ডা উঠে পড়েছে, হাই করছে, একটু গুড মর্নিং বলে দাও বাবা। গুড মর্নিং। গুড মর্নিং। উঠে পড়েছে এখন, এখন যাব ওকে ফ্রেশ করাবো, তারপর আমি ব্রেকফাস্ট বানাবো, তাই তো? হুম, হাই কর দাও। হাই বাই। হাই করার পরে বাই। ওকে চলো। ছেলেকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। দেখো চা বানাচ্ছি, এটা হাজব্যান্ডের জন্য চা খাবে, আর ব্রেকফাস্টও বানাবো আমার জন্য আর ছেলের জন্য এখন বানাচ্ছি। হাজব্যান্ড তো অফিস যাবে, অফিসে যা খাবে সে তো রান্না বান্না সব বাকি আছে, সেগুলোও করব। আজকে ব্রেড আর দুধ হেলথ ড্রিঙ্ক বানাবো ছেলের জন্য, ওই দিয়ে ও খাবে, আমিও ব্রেড আর দুধ এই খাবো আজকে ব্রেকফাস্টে, আর বেশি কিছু করিনি। তো এগুলোই খাওয়া হবে ব্রেকফাস্ট এখন বানাচ্ছি, এরপরে অনেক কাজ আছে, আরও কাজগুলো রান্না বান্না তো রয়েছে, ওগুলো তো করবই। তারপরে আজকে ছেলেকে আরেকটা জিনিস করাতেও নিয়ে যেতে হবে, বাইরে একটু যাব, কাজ আছে, তো সব কাজই করতে হবে। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। আর কারাটা যদি তোমরা এরকম শরীর খারাপ হয়ে থাকে তো অবশ্যই বানিয়ে দেখো, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার তো খুবই উপকারী হয়, আশা করি তোমাদেরও উপকার হবে এতে, তার জন্য আজকে শেয়ার করেছি। তো আজকের মতন শেষ করলাম বন্ধুরা, লাইক দিও, পারলে শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবে।